একটু এক্সাইটেড আর উৎফুল্ল হয়ে চলে আসলাম হচ্ছে হেলথ পয়েন্ট বিডিতে। এখানে দেখতেছিলাম আসলে লিটম্যানের অনেকগুলো স্টেথোস্কোপ। তাই একটু হাঁটাহাঁটি করে আসলে একটা হাতে নিয়ে দেখতেছিলাম যে আসলে দেখতে কেমন। তারপর ডাক্তারদের কিছু অ্যাপ্রন দেখে একটু সেলফি নিলাম। এরপরে কিছু বই দেখতে পারলাম, এরপর নিজেকে একটু দেখলাম মিররে। এরপর আসলে লিটম্যান ক্লাসিক থ্রির যে স্টেথোস্কোপ গুলা ছিল এইগুলো একটু জুম করে দেখতেছিলাম, কারণ এইগুলো আসলে প্রত্যেকটা ডাক্তারের একটা ড্রিম। সো এইগুলো আসলে একটা অন্যরকম ফিলিংস বা ইমোশন কাজ করে। এরপর সুন্দর করে আবার অ্যাপ্রন গুলার ছবি নিলাম এবং পুরো ভিউটা নিয়ে পরে মুরব্বি দেখতেছিলাম, একটা আমাকে ডায়াফ্রাম দেখাইতেছিল। এরপর আসলে নিচে কিছু কাঁচি দেখতে পারলাম যেগুলা দিয়া কাটাকাটি করে। এরপর একটা হাতে নিলাম, নেওয়ার পর আসলে দেখতেছিলাম যে আসলে অনেক সুন্দর এবং এইটা আমার আসলে পছন্দ হয়েছিল। সো এরপর আরো কিছু দেখতেছিলাম, এক্সপ্লোর করতেছিলাম, কারণ এগুলো হচ্ছে লিটমান থ্রি, ক্লাসিক থ্রি হচ্ছে। আমার সব মেডিকেলের বন্ধুদের এই বই পড়তে দেখে আমি নিজেও একটু উৎফুল্ল হয়ে একটা বই খুলে হিবিজিবি দেখতে পেরে ভাবলাম যে এটা আসলে আমার জন্য নয়। তো এরপর বইগুলো একটু ডেভিডসনের ছিল। তারপর মুরব্বি একটা নিয়ে ফোকাস করতেছিল, পরে আমি নিজের আসলে হার্ট মাপা ট্রাই করতেছিলাম। প্রথমে আসলে ইন্টারনাল হিউম্যান বডির কোনো সাউন্ড পাইতেছিলাম না। এরপর আসলে টেনশনে পড়ে যাওয়ার পর আবার একটু ঘষাঘষির পর যখন দেখলাম যে ইন্টারনাল সাউন্ড নিজেরটা শুনতে পারতেছি, তখন আসলে খুবই খুশি হয়েছিলাম। হ্যাঁ, এরপর আসলে আবার টেবিলে বসে কিছু বই আসলে একটু উল্টায় দেখতেছিলাম যে আসলে আমি এগুলা পারবো কিনা। তো পরে বুঝলাম যে এগুলো আসলে কোনোভাবেই আমার জন্য নয়। এরপর আসলে এপ্রন, তারপর এই ফুলারটা আমার আসলে খুবই পছন্দ হয়েছিল। এর হেল্প পয়েন্ট বিডির হচ্ছে ডেস্কটপের পাশেই আবার আরো কিছু অ্যাপ্রন এবং এগুলো হচ্ছে লো বাজেটের কিছু স্টেথোস্কোপ ছিল। এগুলা হচ্ছে 3,000 টাকার মতো। এরপর অ্যাপ্রন গুলো অনেক সুন্দর ছিল। আমরা যখন এনশিওর করলাম যে আসলে আমরা নিব একটা স্টেথোস্কোপ, তখন আমাদেরকে আসলে কফি দিল। তো এরপরে এই কফি আসলে একটু খেয়ে একটু ভাব নেওয়ার ট্রাই করলাম এবং দেখতেছিলাম আসলে আমাকে ভালোই সুন্দর লাগে। এরপর উনি বলতেছিল, ভাই মেমো করেন, কফি খাওয়া শেষ। পরে আসলে মেমো করতে গেলাম এবং তারপর উনি আমাদেরকে বললো আপনাদেরকে আমরা একটা গিফট দিব। তো এই সেই গিফট বক্স, মানে স্টেথোস্কোপ রাখার জন্য। এরপর আসলে আমরা সেখান থেকে ব্ল্যাকটাকে পছন্দ করলাম, তারপর তাকে আসলে টাকা গুনে দিলাম এবং তিনি টাকা গুনে নিতেছিল। সো টাকা উনি খুব ধীরে সুস্থে গুনে নেওয়ার পাশাপাশি আমাদেরকে মেমোটা দিয়ে দিল এবং ওই মেমো নিয়ে আমি আসলে একটু ভিউ নেওয়ার ট্রাই করতেছিলাম, কারণ এটার ইন্টেরিয়রটা অনেক সুন্দর ছিল। এরপর দেখি যে উনি লেজার টেকনোলজি ইউজ করে নাম লিখলো। এরপর ড্রিম স্টেথোস্কোপ নিয়ে আমরা চলে আসলাম।